Shripad Bhaktivinoda Tirtha Maharaj, please come to Natamandir. Hare Krishna, Shripad Bhaktivinoda Tirtha Maharaj, please come to Mandir, Natamandir, at once. হরে কৃষ্ণ তীর্থ মহারাজ যেখানে বলুন না কেন আপনি তাড়াতাড়ি চলে আসো নাট্য মন্দিরে। পরম পূজ্যপাদ পরিপূজ্য মহারাজ আপনি যেখানে থাকুন না কেন তাড়াতাড়ি নাট্য মন্দিরে চলে আসুন, মহারাজ আপনাকে খোঁজ করছে। Love for Krishna,
then Radha is tasting the wonderful qualities in Krishna that no one else can taste. Krishna was in Dwarka, in Gokul, and he saw his reflection in a beautiful column, and he wondered, who is this beautiful boy? And he tried to embrace that boy, but of course he couldn't because it was just simply a reflection. So, but he became enamored by his own form, but how to taste that those wonderful qualities within himself. He took the essential bhav and kanti of Sri Radha. So these are the glories of Navadvip, because that most divine personality, Satchinandana Hari, he manifested these most merciful pastimes. This Odarya Shakti was manifested in Sri Navadvip Dham. And then the final desire, I have spoken two desires. The third desire was this mud bar. This is mud bhavatya. This mood of sweetness that Radha is tasting through receiving the beauty of Krishna's love. So these very amazing reasons that Krishna himself desired to fulfill these three desires, that he manifested himself in this Navadvip Dham. In this Navadvip Dham, all the 12 forests of Vrindavan are present. There is Nandagaon in Gaudrum, etc. All of the forests are present here. All of the pastimes of Krishna are present here. Mahaprabhu is tasting these pastimes in his eternal kirtan that he's performing here. As Mahaprabhu was growing up through his childhood age, he was experiencing so many flavors and moods of Sri Vrindavan Dham, but here present in Navadvip. So this is filled with a mercy, a special mercy that is not in Braj Vrindavan. Mahaprabhu himself wanted to give service to this mood that he was tasting. This Unnata Ujvala mood is the mood that Mahaprabhu had come to taste. These are these three desires that I just described. But he also wanted to give the general people service to those moods. So by manifesting here in this dark with his splendid associates, that he was able to inspire these moods within the hearts of his devotees. Krishna Varnam Tvisa Krishnam Sango Pangasra Parsaram Yakya Sankirtana Priya Janti Sumedashaha. So this Satchinandana Gaura Hari, he's manifested the most merciful incarnation. And he's come with his associates. And he hasn't come to annihilate the demons as Krishna came. But he's come to give us mercy. And we are all recipients of this mercy. We're coming here to this Navadvip Dham Parikrama, knowing for sure that Satchinandana Gaura Hari is going to bestow upon us his most special mercy. In the next few days, we'll be walking through to so many sacred places and remembering all of the beautiful pastimes of Chaitanya Mahaprabhu in this realm. And we will be praying deeply in the core of our hearts for him to bestow his mercy on us to understand really his personality. Who is this Satchinandana Gaura Hari? Satchinandana Gaura Hari ki jai. Thank you.
Yeah.
Jaya Jaya Devo Hare, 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 Ja
Vishnupadayo, Krishna Prestayo, Bhutale, Srimate Bhakti Vedanta Swami, Iti Namine, Namo, Vishnupadayo, Krishna Prestayo, Bhutale, Srimate Bhakti Vedanta Swami, Iti Namine, Namaste, Sarasate Deva, Gauravani Prachari, Nirvishesha Shunyavadi, Vasyachari Satari.
हरे कृष्ण कीर्तिमाला जी प्रकाशित
যাতে নবীনতা প্রকাশ করে দিলেন সেই সঙ্গে সঙ্গে অশ্বদিয়ে গুরুপাদ পদ্ম মহারাজগণ তারা এই ধাম পরিক্রমাকে আরো সুষ্ঠুরূপে পরিচালিত করে আরো সৌন্দর্য মহামণ্ডিত করে তুললেন। এইভাবে এই যে আপনারা সকলেই সে ধাম পরিক্রমার উদ্দেশ্যে দেশ বিদেশ হতে সর্বত্র সমস্ত জায়গা হতে আপনারা এই স্থানে উপস্থিত হয়েছেন, তাই আপনাদেরকে জানাই স্বাগত অভিনন্দন। যেহেতু আমাদের গৌ প্রাণেশ্বর প্রাণের দেবতা শ্রী গৌহরির ধাম নববান বৃন্দাবন ধাম দর্শনের জন্য আমরা সমুপস্থিত হয়েছি, তবে এই ধাম দর্শন এই নেত্রের দ্বারা তো হয় না। কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায় মায়া কৃপা করে জাল উঠায় যখন আঁখি দেখে সুবিশাল চিন্ময় ভবন। এই ধাম হলো নববান বৃন্দাবন, রাধারানীর বন হলো বৃন্দাবন, যে বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ রাস বিলাস করেছেন, ব্রজগোপীগণের প্রেম নিধি আস্বাদন করেছেন, প্রেম রত্নকে হৃদয়ে ধারণ করেছেন, সেই প্রেম রস মাধুরী তিনি আস্বাদন করেছেন, তাকেও তিনি যে অতিশয় চমৎকৃত তাই দেখে কৃষ্ণের মনে লোভ, সেই লোভ লালসায় তিনি আরো উৎকণ্ঠিত হয়ে সেই রাধার প্রেম বৃষভানুনন্দিনী রাধারানী যিনি মহাভাবতী সর্বগোপী শিরোমণি সেই বৃষভানু রাজদুলারী বৃষ্ণ রাধারানীর ভাব মহাভাব রসকে আস্বাদন করবার জন্য তিনি এই নবদ্বীপ ধামে অবতীর্ণ হলেন আর এই জগতে প্রেম বিলাইলেন। এমন দয়ালু প্রভু নাহি ত্রিভুবনে কৃষ্ণ প্রেম হয় যা দূর দর্শনে। এমন দয়ালু আর জগতে কেউ নাই, সেই জন্য বললেন কি শ্লোক কবিরাজ গোস্বামী পাদ কৃষ্ণ ধাম কৃষ্ণ নাম করে অপরাধের বিচার অপরাধী কৃষ্ণ বলিলে না হয় বেকার গৌর নিত্য নন্দ নামে নাহি এসব বিচার নাম লইতে প্রেম দেন বহে অশ্রুধার। মহাপ্রভু নিত্যানন্দ প্রভু এমন দয়াল, তাহার ধাম এতই দয়াল এতই করুণাময় যে বৃন্দাবন ধামে সেখানে অপরাধের বিচার আছে, অপরাধী যদি কৃষ্ণ ভজন করতে যায় হৃদয় দ্রবিত হয় না, কৃষ্ণ নামে হৃদয় দ্রবিত হয় না, অশ্রু কম্প পুলক রোমাঞ্চ হয় না, কিন্তু গৌর নিত্যানন্দ প্রভু এমন দয়াল এই নববান বৃন্দাবন রাধাবনে এমন করুণার বিস্তার করলেন যে করুণায় এই প্রেম বন্যায় সকলে ভেসে গিয়েছে, পাষাণ হৃদয় পর্যন্ত বিগলিত হয়ে যায়। একবার যদি কেহ বলে থাকে হা গৌর হা নিতায় তাহলে অবশ্য হৃদয় বিগলিত হয় অশ্রু ধারায়, হৃদয় যে দ্রবিত হয় আর অশ্রু ধারা প্রবাহিত হয়। এই জন্য এই ধাম হল পরম করুণাময়, সেই জন্য বললেন শ্রী গৌড় মণ্ডল ভূমি যেবা জানে চিন্তামণি তার হয় ব্রজভূমে বাস, এই গৌর ভূমিকে আশ্রয় করলে তবে রাধা প্রেম সিন্ধু রস সিন্ধুতে অবগাহন করা সম্ভব হবে, তা না হলে কোনোদিন সম্ভব নয়। সেই জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু পরম দয়াল এবং তাহার ধামও অতীব করুণাময়, যে ধামের চরণধুলি যে ধামের ধুলি কণাকে আশ্রয় করলে হৃদয় অবশ্য দ্রবিত হয়
দেখুন এই স্থানে আসলে পাষাণ হৃদয় বিগলিত হয়, এই স্থানের ভূমিকে স্পর্শ করলে স্বাভাবিক গৌর গৌর হানিতায় হরে কৃষ্ণ নাম মুখ থেকে বহির্গত হয়, স্বাভাবিক রূপে স্ফূর্তি প্রাপ্ত হয়। এই জন্য চিন্তামণি, এই যে ভূমি চিন্তামণি, ধূলিকণ যে চিন্তামণি রাধারানীর ভাবের দ্বারা বিভাবিত, এই জন্য এই স্থান গৌর ভূমিকে আশ্রয় করলেই যে সেই ভাব প্রেম লাভ হয়। সেই জন্য বললেন কি, জীবনে যদি আশ্রয় না থাকে তাহলে জীবন যে শূন্য নিরাধার, সেই নিরাধার জীবন যে ক্লেশ অধিকতর স্থেষাম, তাহাদের জীবনে কেবল ক্লেশই ক্লেশ, কষ্ট দুঃখ ভোগ হয়। অশেষ জন্মের বন্ধন খুলে যায়, সমস্ত ভববন্ধন, সংসার বন্ধন, জন্ম বন্ধন, কর্ম বন্ধন, দেহ বন্ধন, সব কিছু ঘুচে যায়, মিটে যায় যখন আমরা এই গৌরধামকে আশ্রয় করি। যদি এই গৌরধামকে আশ্রয় করা যায় তাহলে সমস্ত বন্ধন খুলে যায়। সেই জন্য বললেন গুরুবর্গ গান ব্যবস্থা দিলেন ধাম পরিক্রমা, এই নবধা ভক্তি পীঠ স্বরূপ নব নববান বৃন্দাবন, এই নবদ্বীপ ধামেতে এ যে রাধাবন রাধারানীর ভাবের দ্বারা বিভাবিত, নানা প্রকারের বৃক্ষ রাজি এবং পুষ্প কিশলয় শোভায় এই যে সুশোভিত, এই জন্য বললেন কি, বৃক্ষ গণ সাধারণ নয়, নাগ পুণ্যাগ চম্পা ইত্যাদি যে পুষ্প রাজি বিকশিত, এই যে পুষ্প বৃক্ষ মেপেলি চমেলি মালতি জুহি জুথি মল্লিকা মাধবী ইত্যাদি বিবিধ প্রকারের পুষ্প কিশলয় দ্বারা সুশোভিত, যাহা রাধারানীর অতীব প্রিয়, রাধারানী যাহাদিগকে অতিশয় রূপে ভালোবাসেন, সেই সমস্ত পুষ্প চয়ন করে শ্যাম সুন্দরের মুখেতে শ্যাম সুন্দরের মনেতে পরাণ মালা গেঁথে তাহাকে সুসজ্জিত করেন। এই জন্য হলো এই রাধাবন নববন বৃন্দাবন, এই নবদ্বীপ ধামে শ্রবণ কীর্তন স্মরণ বন্দন অর্চন দাস্য সখ্য আত্মনিবেদন, এই নবদা ভক্তির পীঠস্বরূপ, এই নবদা ভক্তির পীঠস্বরূপ নবদ্বীপ ধাম পরিক্রমা করতে হবে। তা না হলে যে আর কোনো উপায় নাই, সেই কারণে আমরা এই ধামকে আশ্রয় করি। ধাম মানে কি, ধাম হলো ভগবানের নিবাস স্থান, আর তীর্থ হলো পবিত্র স্থল, যে স্থানে গেলে হৃদয় পবিত্র হয়, পাপ তাপ দূর হয়, তাকে বলে তীর্থ, আর ভগবানের নিবাস স্থান হলো ধাম। সেই ধামকে বলা হলো ভাগবতে নিজ ধামনি, ভগবানের নিজ ধাম, এই হলো নবদ্বীপ ধাম। এই নবদ্বীপ ধামে মহাপ্রভু তিনি ব্রজ নিকুঞ্জের লুক্কায়িত প্রেম ভাণ্ডার চুরি করে নিয়ে আসলেন, আর এই জগতে বিশ্ব জগতে তিনি উজাড় করে বিলাইলেন, দান করলেন। এমন যে সচিনন্দন গৌহরি পরম করুণাময়, যাহার দর্শনে সকলে কৃষ্ণ প্রেমে বিভাবিত হয়, যাহা লোক পরম্পরায় শুনিয়া হইল বৈষ্ণব, এমন তিনি করুণা বর্ষণ করলেন যে লোক পরম্পরায় শুনেই তারা বৈষ্ণব হয়ে গেল। এইভাবে সকলকে তিনি পরিবর্তন করেছেন, আজ যাহার অপার করুণা সেই করুণার দৃষ্টিতে আমাদের সকলের হৃদয়কে যিনি পরিবর্তন করবার জন্য প্রয়াস করছেন, তাই আমরা সকলেই এই স্থানে ছুটে এসেছি। সেই গুরুবর্গের অশেষ করুণায় আমরা যেন এই ধাম পরিক্রমায় সকলেই আমরা চলতে পারি এবং তাহার কৃপা করুণা লাভ করতে পারি। এই বলেই আমি আমার বক্তব্য এইখানেই রাখছি।
There are so many speakers, so only in 15 minutes they will speak. তবে শুধু সাধুসঙ্গ লাভ করলেই তো হবে না,
সাধুসঙ্গ লাভ করে তার পরবর্তী যে সমস্ত কার্যগুলো আছে সেগুলো আমাদের করতে হবে, তাহলে আমাদের সাধুসঙ্গের যথার্থ ফল আমরা লাভ করতে পারি। সুতরাং সেই দিক দিয়ে যদি বিচার করতে যাই তাহলে বলছেন যে এই যে ধাম দর্শন কে করাবে, আমরা এই জড়িয় চক্ষুর দ্বারা ধাম আমরা দর্শন করতে পারি না। হ্যাঁ, যদি আমরা দর্শন করতে পারতাম তাহলে তো কোনো কথাই ছিল না, তাহলে অন্য কারো তো সহায়তা আমার নেওয়ার কোনো প্রয়োজন ছিল না। এই জন্যে আমাদের এই জড়িয় চক্ষুর দ্বারা নিজের ইন্দ্রিয়ের দ্বারা আমরা এই অপ্রাকৃত যে ধাম সেটা আমাদের দর্শন হয় না। এই জন্যে আমাদের প্রয়োজন হচ্ছে সাধুসঙ্গ। সাধুসঙ্গে হরিনাম সংকীর্তন এবং নাম ভজন করতে করতে আমাদের যখন অনর্থ দূরীভূত হবে তবেই আমরা এই অনর্থ দূরীভূত অবস্থায় আমাদের যে ইন্দ্রিয়গুলো আছে স্বচ্ছ হবে, তবে আমরা ধাম দর্শন করতে পারবো, ক্ষমতা আমাদের লাভ হবে, তার আগে নয়। এই জন্যই বলছেন যে যেহেতু শ্রী চৈতন্য মহাপ্রভু বলছেন যে তোমাদের এই অনর্থগুলো দূরীভূত করতে গেলে অনেক জন্ম লাগবে এবং হবে কিনা তাও কোনো গ্যারান্টি নেই অনর্থ দূরীভূত হওয়া, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন আমি একটা সহজ পন্থা তোমাদের দিচ্ছি। মহাপ্রভু বললেন কি বললেন, কি উচ্চস্বরে তোমরা নাম সংকীর্তন করো। উচ্চস্বরে নাম সংকীর্তন করলে কি হবে, এই নাম সংকীর্তন করার সঙ্গে সঙ্গে ভিতরে যে সমস্ত অনর্থ আছে এইগুলো সব মুখ দিয়ে বেরিয়ে যাবে। যেমন ভগবানের নাম কানের ভিতর দিয়ে মরমে পশিল আপন করিল, নাম যখন আমরা কীর্তন করি বা শ্রবণ করি কানের ভিতর দিয়ে যখন হৃদয়ের মধ্যে প্রবেশ করবে, ভিতরে প্রবেশ করে আমাদের চুপচাপ থাকবে না নাম প্রভু, তিনি ভিতরে গিয়ে আমাদের যে সমস্ত কর্ম বন্ধন আছে এগুলোকে সব হালকা করে দেবে, লুজ করে দেবে। আর এদিক দিয়ে যখন উচ্চস্বরে আমরা কীর্তন পারবো ওই কীর্তনের মাধ্যম দিয়ে সবগুলো বেরিয়ে যাবে। এই যে পণ্ডিত দিয়ে যে অনর্থ দূরীভূত হবে শ্রী চৈতন্য মহাপ্রভু সেই পন্থা বা প্রণালী জগৎকে শিখতে দিলেন, নাহলে উনি বলতে পারেন এইরূপভাবে যে কৃষ্ণ নাম প্রেম প্রেম আমি দিয়ে জগৎ ভাসাবো, সবাইকে তিনি ওইরূপ হয় নাম প্রেম দিয়ে জগৎ ভাসান নাই, তার অনর্থ থাকা অবস্থায় তার প্রেম আসবে না, তো তাহলে উনি প্রেম দিয়ে ভাসাবেন কি করে। ওই যে উচ্চস্বরে যে প্রণালী আছে কীর্তন করে উচ্চস্বরে হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে সবগুলো বেরিয়ে গেল। আর আমাদের আর কিছু নেই, আর ভিতরের মধ্যে আর কিছু নেই, সব খালি হয়ে গেল, যতগুলো অনর্থ আছে সব চলে গেল। হ্যাঁ, তবে বলছেন যে হ্যাঁ এটা কি আমাদের সবগুলো বেরিয়ে গেল বটে, কিন্তু পুনরায় যেন আমাদের অনর্থ প্রবেশ না করে। এই জন্যে আমাদের শ্রবণ করতে হবে কিরকম ভাবে, যেরকম শ্রবণ করার প্রণালীকেও দেখিয়েছে, যেমন এই যে ট্রেনের মধ্যে স্টেশনের মধ্যে ট্রেন ঢোকে ওখানে যদি গ্রিন চিহ্ন থাকে তাহলে ট্রেন ওখানে দাঁড়াবে না, এদিক দিয়ে ঢুকবে ওদিক দিয়ে বেরিয়ে যাবে, ও জানে যে সিগন্যাল হয়ে আছে, কিন্তু ও পাশে লাল বাতি জ্বালিয়ে দিতে হবে, লাল বাতি জ্বালিয়ে দিলে আর ট্রেনটা বেরোতে পারবে না। তাহলে আমরা যদি শ্রবণ করে এখানে যদি আমরা এটা চেপে ধরে রাখি লাল বাতি জ্বালিয়ে রাখি তাহলে বেরোতে পারবে না ভিতরে ঢুকবে। এই জন্য শাস্ত্রী বলছে শ্রবণস্য বিভেদে ফল বিভেদে উঠে যাবে, শ্রবণের তারতম্য যদি ঘটিয়ে যায় তাহলে ফলেরও তারতম্য ঘটিবে। সুতরাং শ্রবণ আমাদের ঠিক করতে হবে, হ্যাঁ তাহলেই আমাদের এই ফল পাওয়ার জন্য ফল পাওয়ার প্রয়াস আমরা করতে পারি। তো এখন বলছেন যে আমরা ক্ষুদ্র প্রাণী সবাই, ছোট প্রাণী থেকে বৃহৎ প্রাণী পর্যন্ত সবাই চায় সুখ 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 সুখ। হ্যাঁ, কিন্তু সুখ কি করে পাওয়া যাবে সে প্রণালী কেউ জানে না। ওই জন্য কর্মেন্ন আরহ মানানাম দুঃখ হতায় সুখায় চ পশ্চাৎ পাপ বিপর্যস্তাং বিচারিণাম হৃদয়ম্। সুতরাং ওই কর্ম করে যে সুখ পাবে তা না, যেমন আমরা সুখ পাবো যে সবাই তো সুখের ঘুরে আসি পায় না কেন, সাপোজ একটা ছোট একটা উদাহরণ ধরুন ব্যাংকে যদি কারো জমা টাকা থাকে অ্যাকাউন্টে তবে তো ওকে একটা ডিজিটাল টাকা পাবে, আর যদি তার সে জমা করে নেই তাহলে সে পাবে কি করে, তার অধিকারী নয়,
সংসার জীবিতে আর কোন বস্তু নাই, কৃষ্ণ নাম আমাদের করতে হবে, শ্রবণ করতে হবে, কীর্তন করতে হবে, তবে তো আমাদের সুখ সঞ্চিত হয়ে থাকবে, পরবর্তী জীবনে এই সুখ আমরা লাভ করতে পারবো। সুতরাং শ্রী চৈতন্য মহাপুরুষ এই কথাই বলেছেন, আমাদের মহাজনগণ বলছেন যে এই যে আমরা নগর প্রক্রিয়া শ্রী শ্রীধাম নবদ্বীপ পরিক্রমা করবো, এই সাধু সঙ্গে এই পরিক্রমা করতে হবে, তবে তো আমাদের পরিক্রমা যথার্থ হবে। কারণ সাধু সঙ্গ ব্যতি রেখে গৌড় আমার যে সমস্থান পরলোক ভ্রমণরঙ্গে, সেসব স্থান হেরিব আমি প্রণয়ী ভগত সঙ্গে, প্রণয়ী জনের সঙ্গে আমাদের পরিক্রমা করতে হবে, তাহলে কিন্তু পরিক্রমা যথার্থ পরিক্রমা যেটা ফল লাভ করা ওটা কিন্তু আমরা করতে পারবো না। এই জন্য প্রণয়ী ভগত, এই জন্যে আমাদের শাস্ত্রে বলেছেন তোমরা সবসময়ের জন্য সৎগুরু কর। হ্যাঁ, যত সময় পর্যন্ত সৎগুরু লাভ হবে না জীবের, তত সময় পর্যন্ত সে ভগবানের কৃপা লাভ করিতে সমর্থ হইবে না। তসমা গুরু প্রপদে জিজ্ঞাসা, এই জন্যে আমাদের সৎগুরু লাভ করতে হবে। এটা আমরা বিরাট সুযোগ লাভ করেছি, এই সুযোগ আপনারা কেউ হারাবেন না। সবাই সৎগুরু পদাশ্রয় করে কৃষ্ণ নাম করুন, দেখবেন এই মনুষ্য জীবন সকল লব্ধা সুদুর্লভিত বহু সম্ভবন্তে মানুষের কর্তব্যম ফলিতম অভিহিত তূর্ণম যতে ন পথে অনুবৃত্তু যাব, যত সময় পর্যন্ত এটা নষ্ট হচ্ছে না সেই সময় পর্যন্ত এটা দ্বারা ওই সুদুর্লভ বস্তু কৃষ্ণ প্রেম লাভ করার জন্য আমাদের চেষ্টা করতে হবে, তাহলে আমাদের মনুষ্য জীবন সফল হবে। বাঞ্ছা কল্প করব নন্দন গৌর হরি কি জয়, শ্রী নবদ্বীপ পরিক্রমা কি জয়, গৌর ভক্ত বৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে। By the causeless mercy of Sri Guru and Sri Gauranga, we have assembled here this evening, the day before we begin our Sri Navadvip Dham Parikrama, under the guidance of our beloved Gurudev, Om Vishnu Pada Stotara Sata Sri Srila Bhaktivedanta Narayan Goswami Maharaj, and under the guidance of our Sri Rupanuga Guru Varga. So we've been hearing about Sri Navadvip Dham and its glories and its mahima. So
the Navadvip Dham Parikrama is going to each one of the nine islands.